মানুষ যে স্বার্থের জন্য এত যে নিচে নামতে পারে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ তাদেরকে হেফাজত করো। এরা সামান্য কত স্বার্থের জন্য হাসক্ত নামাজ কলমা পড়ে। আপনি মনে করেন মুরবি মানুষ, এরা যে স্বার্থের জন্য এত যে মিথ্যা কথা বলতে পারে, মানুষকে অপবাদ্য দিয়ে অপমানি করে, অপদস্থ করে। আল্লাহু আকবার। আমি চোখে ন দেখলে, কানে ন শুনলে জিন্দিগিতেও বিশ্বাস করতাম না। আপনারাও যদি ন শুনেন, ন জানেন, অবশ্যই বিশ্বাস করতেন না। এরকম দেখিয়ে অহরহ করতেছে।